আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যার যার অবস্থান থেকে ভালো আছেন। বাহারে ভোজনের পক্ষ থেকে আমি মানান আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে চলে এসেছি পুরান ঢাকার হোসনি দালান রোডে মটকা বিরিয়ানি খেতে। আর ওনাদের মটকা বিরিয়ানিটা খেতে আসার কারণটা হচ্ছে ওনাদের একটা অফার চলতেছে। সেই অফারটার জন্য আজকে আসা, মূলত ডিসেম্বর পুরো মাসব্যাপী আর কি অফারটা থাকবে, তাই আপনাদের সাথে শেয়ার করার জন্যই আসছি। এবং টেস্টটা তো অবভিয়াসলি মাস্ট। সো চলেন তাহলে ভেতরে যাই, ঠিক আছে? আসেন। আমরা ভেতরে চলে আসছি, আর আসা মাত্র এই মটকা বিরিয়ানি যিনি ওনার, রাজু ভাইয়া, ওনাকে পেয়ে গেছি। সো ওনার সাথে পুরো ডিটেলস নিয়ে কথা হবে। উনি এই অফার সম্পর্কে বা প্যাকেজ সম্পর্কে আপনাদের জানাবে। সো চলেন তাহলে রাজু ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো। জি, আচ্ছা, আমি আপনাদের একটা অফার মানে শুনে আসলাম আর কি। সো এই অফারটা সম্পর্কে যদি আমাকে, মানে আমার দর্শকদের যদি একটু ফুললি ডিটেলসলি বলতে হয় আর কি। আমাদের রেগুলার যে সাইজটা ওটা হচ্ছে এটা 480 টাকা। আচ্ছা, রেগুলার যেটা ফুল, আর এটা হচ্ছে আপনার 280 টাকা হাফ হাফ। আর এটা হচ্ছে আমাদের স্টুডেন্ট অফার, ঠিক আছে? এটা একটা মটকা থাকবে, এর সাথে একটা টিকা থাকবে, এক গ্লাস বোরহানি, অনলি 200। আচ্ছা, তাহলে তো অনেক বড় একটা বিশাল অফার নিয়ে। স্টুডেন্ট অফার। তাহলে আপনারা তো জানতে পারলেন এই অফারটা সম্পর্কে। তো সো আপনারা দেরি না করে অবশ্যই চলে আসেন, ঠিক আছে? আর ভাইয়া কিভাবে মেক করতেছে বা কিভাবে কুক করতেছে সবই দেখাবো ডিটেলসলি। তো আমার মনে হয় না যে আপনারা ওয়েট করবেন, তাড়াতাড়ি চলে আসেন, কিন্তু বিশাল অফার, ঠিক আছে? সো আমরা মেকটা দেখি আগে, আসেন। খাবারগুলো চলে আসছে, আর খাবারগুলো দেখতে পারতেছেন, ঠিক আছে? 200 টাকা হিসেবে, মানে বলতে গেলে আলহামদুলিল্লাহ। আপনাদের দেখাচ্ছে এই যে সালাদ, এই যে টিকা, সাথে বোরহানি। ইভেন একজনে খাওয়ার জন্য বেশ ভালোই কোয়ান্টিটি দেখতেছি আমি রাইসটা, ঠিক আছে? সো এখন ভেতরে কী কী আছে সেটা আগে দেখি। এক পিস আলু, বেশ ভালো একটা অ্যারোমা আসতেছে, স্মোকি ফ্লেভারটা আসতেছে আর কি, কয়লা রান্না যেহেতু। এক পিস আলু আছে এবং বিফ আছে 1 পিস, 2 পিস, 3 পিস। ভালোই, বেশ ভালোই কোয়ান্টিটি। আলহামদুলিল্লাহ, এবং খুব মশলাদায়ক। এবং বাসমতি রাইস,
সো বেশি কথা না বলে গরম গরম খাওয়া শুরু করি। বিসমিল্লাহ। রাইসটা মশলা দিয়ে মানে গ্রেভি দিয়ে খুব ভালোই টেস্ট লাগলো আমার কাছে, বাট প্রচণ্ড গরম, কারণ স্বাভাবিক যেহেতু চুলার থেকে পুরো আমার কাছে চলে আসছে, দেখতেই পারতেছেন। টেস্টটা ভালোই। এবার আমি আলুটা নেব, আলুটা দেখা যাক। বাহ, ভালোই তো, সফট, চাপ দিলে আমার খুলে গেল। 200 টাকা প্যাকেজ হিসেবে তো আলহামদুলিল্লাহ, কারণ 3টা বিফ, ইভেন মশলাদার রাইস, সালাদ, টিকা, ইভেন বোরহানি, সো পুরো মাসব্যাপী, ঠিক আছে, বিজয়ের পুরো মাস চলে আসবেন। টেস্টটা তো বলতেছি কেমন। আলু দিয়েও ভালো লাগছে আমার কাছে, আলহামদুলিল্লাহ। টিকাটা এমনি খাবো। ভালোই। টিকা দিয়ে এবারে খাবো। এটা খাওয়ার পরে আসলে সত্যি কথা, এটা আপনার অ্যারোমা যেটা ফুল একটা স্মোকি আসছে ফ্লেভার, ইভেন খাবারের টেস্টটাও কিন্তু খুবই ভালো লাগছে আমার কাছে, আলহামদুলিল্লাহ। এখন মাংসটা দেখার বিষয়, এবং মাংসের সাইজও কিন্তু আমরা বেশ ভালোই, আপনি মাংসের সাইজগুলো দেখলেও বুঝতে পারবেন বেশ ভালোই কিন্তু। সো আমি এখন মাংসটা দেখি কতটুকু সফট, বেশ ভালোই সফট, টান দেওয়া মাত্রই চলে আসছে। গরম গরম খেতে আসলেও খুব ভালো লাগতেছে। $200 টাকা প্যাকেজ অনুযায়ী আলহামদুলিল্লাহ আমার কাছে খুবই ভালো লাগছে। ইভেন ওনাদের টেস্টও খুবই ভালো লাগছে। পুরো মশলায়, গ্রেভি, ইভেন বিফ বলেন, চিকেন, সব দিক দিয়ে আমার কাছে ভালো লাগছে। আলহামদুলিল্লাহ। বোরহানিটা খাই। পুরোই ঘন এবং ক্রিমি। বোরহানিটা আসলে জোস এবং ক্রিমি, খুবই ঘন। আমার কাছে আলহামদুলিল্লাহ সত্যি কথা বলতে মটকা বিরিয়ানিটা খুবই ভালো লাগছে আলহামদুলিল্লাহ, এবং প্যাকেজ অনুযায়ী। সো আপনারা দেরি না করে, আমার টেস্টটা একটু আমার কাছে বললাম ভালোই লাগছে, এবং আমার রেটিংস দেখেও বুঝতে পারতেছেন। সো এখন আপনাদের পালা, আর যেহেতু বিশাল একটা অফার, সো দেরি না করে দেখেন 200 টাকায় কিন্তু অনেকগুলো, হিউজ আমার কাছে, আমি মনে করি একজনের জন্য হিউজ। সো আপনারা চলে আসেন দেরি না করে, ঠিক আছে। আর আমার রেটিংস দেখে বুঝতে পারছেন কেমন লাগছে খাবারটা। সো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করব। দেখা হবে আবার নতুন কোনো জায়গায় নতুন কোনো খাবার নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।